তো আবার একটা রিকোয়েস্ট ভিডিওটা নিয়ে চলে এলাম। তার কারণ হচ্ছে আমি এই ভিডিওটা করতে চাই না, তাও আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে, কারণ খুব রিকোয়েস্ট করছে। সেই জন্য আমার এই রিকোয়েস্ট ভিডিওটা নিয়ে চলে আসতে হলো। তো কি করবো বলো, অনেকবার করে রিকোয়েস্ট করছে বোনটা, কিন্তু আমি একবার করেছিলাম নোজ ব্লোয়িং পার্ট 1, ওটা করেছিলাম। এবার 2টা নিয়ে আসছে। আমি করতে চাইনি, খুব ঘেন্না করে, কিন্তু করতে হচ্ছে। ও আমায় এতবার রিকোয়েস্ট করছে যে করতে তো হবেই। কারণ হচ্ছে যারা এই ভিডিও পছন্দ করে, অবশ্য অনেকেই আমায় রিকোয়েস্ট করেছে, যারা এই ভিডিও পছন্দ করে তাদেরও তো মন রাখতে হবে, তাই তো। আমি একটাই কথা বলে দিই, যারা যারা আমার এই ভিডিও মানে দেখতে পছন্দ করো না, মানে এই ভিডিও যাদের পছন্দ নয় তারা প্লিজ দেখো না, হ্যাঁ ঠিক আছে। আর যারা দেখতে পছন্দ করো তারা অবশ্যই দেখো। কিন্তু আমার আমার অনেক বন্ধু বান্ধবরা আছে যারা হয়তো এই ভিডিও পছন্দ করবে না, কিন্তু তাদের আমি অবশ্যই বলছি তারা এই ভিডিও দেখো না, ঠিক আছে। ব্যাড কমেন্ট করো না। আর যার জন্য করছি, যারা যারা এই ভিডিও পছন্দ করছো, মানে ভালো লাগছে, তারা তো অবশ্যই দেখবে, এই ভিডিও তো অবশ্যই দেখবে। ভিডিও তো করতেই হবে, তাই না, কিছু তো করার নেই। রিকোয়েস্ট ভিডিও, এবার যারা যারা রিকোয়েস্ট করছে তাদেরও তো মন রাখতে হবে, তারাও তো মানে রিকোয়েস্ট করছে যখন আমায় দিতেই হবে, তাই তো। তো যাদের পছন্দ নেই সেটাই, সেই জন্যই বলছি তারা দেখো না, কারণ অনেকে তো ঘেন্না করতে পারে। আমি নিজে ভিডিও করবো, আমার নিজেরই মানে প্রবলেম হবে, কিন্তু অনেকে তো আবার কি বলো তো, পছন্দ তো করে না, এই ভিডিওটা রিকোয়েস্ট করেছে তো পছন্দ করে, সেই জন্য। আমার ফোন আসতে পারে, ফোনে এয়ারটেল মোড অন করে দে। হ্যাঁ, তো এটা আমি হাজবেন্ডের ফোনে করছিলাম ভিডিওটা, মানে ওর ফোনটা খুব ভালো তো। আর ওর ফোন আর আমার ফোনটা কি বলতো, যতগুলোই রিকোয়েস্ট ভিডিও করি, এবার আমি বলছি রিকোয়েস্ট ভিডিও আমি হাজবেন্ডের ফোন থেকেই করব, কারণ যতগুলো আমি রিকোয়েস্ট ভিডিও করছি মানে দেখবে কালো কালো টাইপের ওঠে, তাই না। আর তোমরা স্পষ্ট দেখতেও পারো না, তাই জন্য হাজবেন্ডকে বললাম। আর এই দুপুর টাইমটাই করছি, তো হাজবেন্ডকে বললাম তুমি একটু এই ব্যবস্থা করে দাও, তো সেই জন্য হাজবেন্ডের ফোনেই করছি। তা ও বলছিল ফোন আসবে, ওই জন্য একটু ঠিকঠাক করে দিয়ে গেল। আচ্ছা, তো চলো বেশি বক বক না করে তো ভিডিওটা স্টার্ট করে দিই। অনেক বক বক করে ফেললাম, তো সবাইকে বলি গুড ইভিনিং। সিম্পল লাইফস্টাইল মানুষিতে সবাইকে স্বাগত। সবাই আসো আমার চ্যানেলে, ঠিক আছে। একটু ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুশি। তো দেখো, এই নোজ ব্লোয়িং ভিডিওটা করার জন্য আমি এই দুটো কাঠি নিয়ে নিয়েছি, ঠিক আছে। দুটো কাঠি নিয়ে নিয়েছি, এবং জানি না কতটা আমার সর্দি বেরোবে। আমার এমনিতে সর্দি হয় না, তাও আমি চেষ্টা করবো। বোনটাও বলেছে প্রচুর সর্দি বার করতে, তো চেষ্টা অবশ্যই করবো, দেখা যাক বোন কী করা যায়। তো দেখো আমি এই দুটি কাঠি নিয়ে নিয়েছি, কারণ আমি অন্য কিছু দিলে আমার অতটা মানে বেরোবে না, আমার কাঠিতে খুব হাঁচি হয়, সেই জন্য আমি দুটো কাঠিই নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেখা যাক, চলো কতটা সর্দি বার করি। আর যাদের অপছন্দ, যারা এই ভিডিওটা পছন্দ করো না, তারা একদমই কিন্তু দেখো না, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করে নিই, তো চলো দেখতে থাকো। আস্তে একটু ডিস্টার্ব করে দেবো। অনেকবার করে রিকোয়েস্ট করছে, ওই জন্য আমি নিয়ে বাধ্য হলাম। যখনই যে ভিডিও দিই ও আমি রিকোয়েস্ট করে, দিদি নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। আর ও শুধু না, অনেকেই করেছে, অনেক রিকোয়েস্ট আসছে আমার এই ভিডিওটার জন্য। তো চলো, করতে তো হবেই।
বৌদিটা আসতে আমার অনেক দেরি হয়। নিজেরই ঘেন্না করছে, জানি না কতটা কি করতে পারবো, হয়তো কিছু এটা ব্যাপার আছে আমি জানি না, কিছু করার নেই, করতে তো হবেই। অনেকটা করতে বলেছে, 30 মিনিট দিই কতটা করতে পারি, তাই না? কষ্ট টাপ আছে তো এই ভিডিও, এই চ্যালেঞ্জটা খুব টাপের আছে। তো চলো।
দেখতে পাচ্ছ? দাঁড়ার থেকে দেখি আর বেরোয় কিনা। বুঝে নি গায়ে পড়ছে তো। যারা পছন্দ করো না তারা দেখো না, ঠিক আছে? অনেকের অনেকে তো পছন্দ করো না, অনেকে শরীর খারাপ করে যায় দেখলে। তো যারা ভিডিওটা পছন্দ করো না অবশ্যই দেখো না, ঠিক আছে? দেখতে পাচ্ছ? বেশি ভিডিওটা বড় করতে পারছি না, কারণ বলো তো আমার পেটে টান লাগছে, কারণ দুটো পরপর সিজার তো পেটেতে টান লাগছে, সেলাই আছে তো। তো বেশি বড় করতে পারবো না, বুঝলে তো ভিডিওটা। চলো।
কষ্ট হচ্ছে, কষ্ট हो रही है।
মিনিট কি করে বলেছো গো? আমি অতক্ষণ পারবো না গো, বহুত কষ্ট हो रही है। কত সর্দি বার করছি দেখতে পাচ্ছ তো। উম, এটাই লাস্ট। পেটে লাগছে, এটাই লাস্ট, ঠিক আছে। বন্ধুরা, এবার আমি ভিডিওটা শেষ করে দেবো, কারণ ফোন ভর্তি হয়ে আছে। ভিডিওটা এবার শেষ করে দেবো, এখানেই করে দিলাম, এই লাস্টে না পারি, ঠিক আছে, বলে দিই যদি করতে না পারি শেষটা। ফোন শুনবে না, আমি করতে চাই কিন্তু ফোন শুনবে না, পেটেও লাগছে।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এখানে আমি ভিডিওটা শেষ করে দিলাম, কারণ ফোন ভর্তি হয়ে যাচ্ছে, করতে পারছি না ভিডিওটা, বুঝলে তো? হাজব্যান্ডের ফোন তো ভর্তি হয়ে যাচ্ছে। বিকজ আমি পার্ট 3 নিয়ে এটা আসবো, তোমরা এটা বারবার দেখো, কিন্তু অতটা লং টাইম আমি দিতে পারছি না, ঠিক আছে? আর আমার দুটো শিরা তো পেটেতেও এমনিতে লাগছে, বিশ্বাস করো ফোন ভর্তি হয়ে যাচ্ছে। ওই জন্য ভিডিওটা এখানে ছাড়তে বাধ্য হলাম, তাই 15 মিনিটের ওপর হয়ে গেছে ভিডিওটা। এনজয় করো, ফানি ভিডিও, মজা নিও ভিডিওটা। আর যাদের পছন্দ নয় তারা অবশ্যই দেখো না কিন্তু ভিডিওটা। রীতিমতো সর্দি হয়ে গেছে কিন্তু আমার, বুঝেছো? তো ঠিক আছে, আমি চললাম। আবার রিকোয়েস্ট করে অবশ্যই নিয়ে আসবো ভিডিওটা, বারবার রিকোয়েস্ট করে অবশ্যই নিয়ে আসবো, কিন্তু এত এত লং টাইম হয়তো পারবো না, কারণ হচ্ছে তো বুঝতেই পারছো, তোমাদের বললাম ব্যাপারটা। ঠিক আছে, তো টাটা বাই বাই, আমি চলে গেলাম। ভিডিওটা দেখো, মজা করো, কিরম হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো টাটা বাই বাই।